আসসালামাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমরা একটি সিঙ্ক ফিটিং করলাম। এই যে এখানে একটি সিলার দেওয়া হয়েছে, একটি শাইন ব্র্যান্ডের পিভিসি, পাশে একটি সাবানের কেসও দেওয়া হয়েছে, আর নিচে একটি ছোট একটি হাউসের পাশে একটি কল দেওয়া হয়েছে। আর এই যে আমাদের মিউজিক পাইপটা আমরা এইভাবে একদম দেওয়ালের সাথে একটি ক্যালাম মেরে দিয়ে দিচ্ছি যাতে এক সাইড থাকে। তো আমাদের সম্পূর্ণ কাজটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।